Hi guys, good morning, welcome or welcome back to my channel. Aru apnalukor usor mo bohut din vlog ba kono dhoronor recipe loi pela apnalukor usor aha nai. To aji bhabisu jehetu ke lockdown start hoye goise aru mor daily lifestyle kenuka goi ase mo daily routine bur kenuka hoi ase to bolok aji apnalukor logot share koru aru akha koru apnaluk sokole bhale ase aru safe ase aru bina karonot apnaluke ghorar pora nolabo kindly ghorot thakok jodi dorkar na thake dite hole bahirot Aru heneke bolok aji din to start koru to bolok etia ratipa ghorit bajise robo mor ghorit to beya hoise ghorit bajise 10ta aru mor room to bortoman bohut messy type hoise eta first kam mor hoise mor room to clean kora amar morning uthi moi gapa dhuilisu gapa dhuipine eta mor room to moi clean korim aru ekhini moi apnaloko time lapse dekham to bolok aji video to arambho koru So guys, finally mur room clean kara hoi gol. Eya, aru aji ma mur dressing table to ma clean korisu. Eya, dressing table to bohut messy hoi asile. Eya clean korisu, bedu clean korisu, etu bedu clean korisu. Sob clean kara hoi gol aru eta ma free. Aru eya pisphale mur ei YouTuber equipment bur ase, stand ase, ring light ase. To ebur aru etia eta video upload koribo loga ase hetu video upload kori apnalokor logot log paisu aru aji eta bengali recipe apnalokor logot share korim to agot video to upload korilo tarpisot share korisu guys aji moi aru mai milipine banam boli bhabisilu je heri masor mathare muri ghonto jaha saul dibine kintu eta time bohut hoi gese etu banabo karone time na hobo aru masor matha duta ase dangor dangor to hetu di bhabilu ma aru moi ki banam to dujone plan korilu je masor matha di dali banam to ami sobe khai sobe jane recipe kintu ami personally keneke masor matha di dali bana hetu recipe mu apnalokor logot share koru aru aji moi nobonao aji banabo mai to bolok apnalokok dekham আৰু এইটো মাছৰ মাথাটো ভাজি লওঁ এনেকৈ ৰঙা ৰঙা কৰি আউট তো গাইজ এতিয়া মায়ে ক'ব যে ইয়াতে কি কি ৰেডি কৰিছে ইয়াতে কি কি ৰেডি কৰিছে কোৱা পিয়াজ জুৰে নহৰু আৰু নৰহিমা পাত আছে তো ইয়াতে আছে জলকীয়া নহৰু পিয়াজ আৰু কেইটামান নৰহিমা পাত এইটো এতিয়া কি কৰিব মায়ে কৰিব প্রথমত কেতামান জিরা কেতামান জিরা দিছে তাৰপিছত তাৰপিছত এটা হুকান জলকীয়া এতিয়া এই নহৰু পিয়াজ আৰু নৰসিংহ পাত গোটেইখিনি দি দিব দি পিনে ভালদৰে ভাজি নিব কিছু না আৰু এইটো হৈছে হোমমেড গৰম মছলা অলপ মাছ গৰা চামচ নাই এইটো জাস্ট সেন্টৰ কাৰণে দিছে আপোনালোকে কিন্তু কি কৰিব পাৰে বা বজাৰত দিয়া গৰম মছলা দিব পাৰে বজাৰত দিয়া গলে বজাৰত পোৱা এবাৰ মাছৰ মাথাকেইটা দি দিলে মই অলৰেডি খানি কৈছিলোঁ অলপমান যাতে মাছৰ মাথা দিব অলপমান ফ্লেভাৰটো সোমাই যায় দুই মিনিটমান এনেকৈ থাকি ল'ম আৰু ইয়াতে আমি দালি বইল কৰি থৈছিলোঁ হালধি আৰু নিমখ দি একো দিয়া নাই তেতিয়া এই দালিখিনি ইয়াতে থাকিলোঁ দালিখিনি দি ইয়াতে ঢালি দি পাঁচ মিনিট নামা হ্যাঁ পাঁচ মিনিটমান ভালদৰে উতলিব দিম পাঁচ মিনিটমান ভালদৰে উতলাৰ পিছত নমাই দি ৰেডি মাছ মাছ দি ঢালি তৈয়া গৰম গৰম ৰেডি মাছৰ মাথা দি ঢালি আৰু এয়া হৈছে ভোট জলকীয়া আচাৰ ভাত আৰু সৰিয়হ আলু দি পিনে এটা চব্জি আৰু মাছৰ মাথা দি পিনে দালি আৰু এতিয়া মই খাই আছোঁ
Guys, hari ini kan aku mau vlog kora nggak hole, tapi habis aja vlog tuh, aji continue kodim. Aku aji mau apa lalu kok deh, mama kharat kiki nu garden, mana kiki garden, asa mama kharat kiki kheti kori sih udah, mau kora nggak, jadi kiki kheti kori sih, hebat mau apa lalu kalau share kodim. Tuh pertama dite gapat hui lusu, tuh pertama breakfast tuh kori lo, tapi saat mau apa lalu kok garden dan gopi nih deh, kami kiki kheti kori sih udah. Itu hasilnya mur homemade cake, chocolate cake, karu itu hasil kari bali, duca, kara, pradat ke duk, gakhirsa. So, hi guys. Jadi apa aja sih gorit, ekhara, aku mau, itu mau shoot kori esu, jentu video, apalagi maybe. Aji deh apa pare, malah moon diamond aji deh apa pare, bah maybe itu blogger bisa deh apa pare, bah maximum saja chances asin jadi itu blogger agote deh apa, to itu itu hasil ajiyo hall, ajiyo kurti hall, to itu shoot tuh kori lo, tapi saya apne lupa lagi deh apa, kotha bati esu. To guys, itu video shoot kora hui bol, to itu ya time masih cleaning, aru জানেনে পাঁচটা সোয়েটার কুর্তা এতিয়া ভাঁজ করিব লাগিব আর জেনে গেছে এদিকে থব লাগিব না হলে মাই মুখ দিব প্রথমে চুলিখিনি বান্ধি লৈছো এবার আপনালোকক মোর রুমৰ অৱস্থাখিনি দেখাই আছো সাক এইটো হৈছে মোৰ বৰ্তমান ঘৰৰ অবস্থা এই ইয়াতে গুটি কুর্তা আছে ইয়াতে কিবি কিবি আছে এবুড়িতে সব খামরে বলিব তো গাইস ঘরটো অলমোস্ট অল অল ক্লিন করে লিছো আর ইতে টাইম নাই ইতে কিচেনে যাও মা লগত হেল্প করি আর ইতে ভিডিও বানাবো কারণে টাইম নাই তো বলক তো গাইস আপনা লোক কইছিল না হয় মই আজি আমার গার্ডেন টু দেখাম তো এইটো হইছে আমার গার্ডেন আর সবতছে এটা আপনা লোক ভাল বস্তু দেখাও যেনতো মই কেতিয়াও জীবনত দেখা নাই এইটো হইছে ড্রাগন এইয়া ড্রাগন ফুডস এইবোর এইয়া ড্রাগন সাক ধরিছে এইয়া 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 এইবোর সব ড্রাগন হয় তো এটো লগো অলমোস্ট 2 বছৰ হৈছে 2 বছৰ পিছত ড্ৰাগন এটা ফলে ধৰে না ফুল ধৰে এটো আমিও না জানো ভাল ধৰে কিন্তু এটো হৈছে ড্ৰাগন গছ আৰু মেবি সাগে এটো সাগে ড্ৰাগন নে হয় কাৰণ ইয়াতে ফুল ধৰিছিল ফুলটো খৰি পৰি গল আৰু এটা সাগে ফলটো ধৰিব ইয়া ইয়া সাগ সাগেবোৰ আমাৰ পাৰ এয়া আমি হিয়াতে কেনেকৈ কৰি ধুনিয়া কৰি ডাঙৰ ঘৰ বনাই দিছো এয়া সাগিয়াতে ইয়াতে খেলি আছে এয়া সাগ ভিতৰতো আছে দেখা পাইছেনে নাই এয়া ভিতৰতো আছে বহুত আছে 50টা মান পাৰো আছে যাৰ যাৰ ঘৰত আছে এয়া ও এফালৰ পৰা দেখাই যাও প্ৰথমত এয়া সাক আমাৰ ঘৰৰ নেমু এয়া সাক কিমান ডাঙৰ ডাঙৰ নেমু খাব পৰা এতিয়ালৈকে হোৱা নাই খাম আৰু এয়া নেমু তাৰপিছত সাক এইবোৰ বগৰী এয়া এইটো বাৰ মাহ ধৰে এইটো এতিয়া ডাঙৰ হোৱা নাই এয়া বগৰী তাৰপিছত আছে এয়া সাগ মৌচুম্বি এয়া মৌচুমী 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 এয়া এইটো সাগ আমাৰ এটা সৰু চাং হয় যোন য'ত মানে বগাই যোৱা বস্তুবোৰ লগাইছে এইটো মেবি ৰঙালাওৰ গছ হয় আৰু এইটো হৈছে বিলাহী বিলাহী আমি বহুত খালোঁ কিন্তু এতিয়া বৰষুণ দিছে কাৰণে অলপমান পোক টাইপ ধৰি আছে আৰু এইবোৰ হৈছে এইটো হৈছে তিতাকেৰেলা গছ এয়া সাগ তিতাকেৰেলা ধৰিছে এয়া আৰু আছে আউচ আমি সদায় এটা এটা এনেকৈ কাটি কাটি খাই থাকোঁ মই নাখাওঁ বাৰু তিতকেৰেলা এয়া হৈছে জলকীয়া এয়া জলকীয়া আৰু কিবি কিবি আছে ৰ'ব এয়া হৈছে নৰসিংহ
আর এটো হইছে ডালিম গছ ডালিম ধরিছিল আমি খালু আর এটো কি জানেনে এটো হইছে বাজরা বলি কয় জুনটো আটাও পোয়া যায় আর এই বাজরাটো আমার পাড়বুরে খায় হেতু কারণে আমি এতে লগাইছো আর কিবা কিবি গছ আছে রব এয়া এবু হইছে দলুকিয়া গছ এতে হইছে কিবা হাত নাম না জানো এতে হইছে ফুল গছ এটো ফুল গছ আর এটো কি পুরি হাক নেকি আর এটো কি পুরি হাক সাগে মই তো ভাল দরে কব না আর মা হিলে কব পারিলু হয় এয়া এয়া সাক আর এটো এটা জলকিয়া আর এটো হইছে কমলা টেঙা এয়া সাক হুরু হুরু কমলা ধরিছে এয়া এবো হইছে এটো গছ হইছে কমলা টেঙা এটো হইছে বেঙ্গেনা গছ যোনটো আধা মরি গৈছে আপোনালোক দেখাম মই বেঙ্গেনা ধরিছে এইটো আর এটা তিতকেলা গছ আর এইটো সব জিকা গছ এয়া জিকাটা ধরিছে ইমান ভাল হোৱা নাই আর এইটো হইছে ফুল গছ এয়া ফুল সাক ধরিছে আর এইখিনি গাইছ আমার যেখিনি সরু মানে কি আমার সাদত যেখিনি সবজি আছে মেইনলি মানুষের আজিকালি গাঁতো হেনকা পোয়া না যায় আমি তিতকেরেলা যোনবো সরু সরু সবজি আছে বিনস তারপিছত ভুল চুল জলকিয়া জলকিয়া আমি বাজারের পৰা কিনিব নালাগে আমার তিনজন মানুষ সাদত যেখিনি আছে আমার হয়ে যায় তো আমার মানে অলমোস্ট বস্তুখিনি আমি যেখিনি খাও সেইখিনি আমার সাদত আছে আর আমার সাদটো পুরা মানে গছরে ভরা আর যোনটো মা আর দেউতাই করে মই একো নকরো মোর একো কাম নাই মোর এইবোৰত একো ইন্টারেস্ট নাই অ হলে চাই পিনে ভাল লাগে ফটো উঠাও হোয়াটসঅ্যাপত দিও স্ট্যাটাস দিও হেনেকে ভাল লাগে বাদ বাকি মোর ভূমিকা একো নাই আর আর ভূত জলকিয়া আছে সাব ডাঙর ডাঙর ভূত জলকিয়া যাবার লকডাউনত বহুত ধরেছিল এইবার পকিলে বিরাট ধুনিয়া লাগে যোনটো আপনাদের মানে ফুল গছ দেখাইছিল এইটো হচ্ছে ফুল কয়টা ধরেছিল দুটা ধরেছিল তিনটা ধরেছিল যোনটো পুরো একটা বান্দরে খালে একটা আমি খালো আর একটা এইটো আছে এটা মাছ বনাব আর ইয়াতে আছে ইয়া গছর কি কয় এইটো বেঙেনা আর এইবোর সব গছর টমেটো হয় আপনাদের দেখাইছিল নহয় কেটামান খেতি আছে আপনাদের দেখাও এইয়া এইটো হচ্ছে ভেন্ডি গছ ভেন্ডি ইয়াতে এটা ধরেছিল মায়ের সাগে লই গল এইটো হচ্ছে ভেন্ডি গছ আর ইয়াতে কিবা কিবি ফুলের গছ আছে আর এইয়া সাক জলকিয়া গছ আর এইটো কি গছ মই না জানো এইটো এটা খুব ধুনিয়া ফুল তো গাইস আজির ভিডিও ইমানখিনি আছিল আর ভিডিওটো আজি ইমানখিনিতে শেষ করে দিম বলে ভাবিছো কারণ নেক্সট ব্লগ এটা স্টার্ট করি ইয়ার পিছত আর মেবি আপনাদের আজিও হলতো এই ভিডিওর আগতে দেখা পাব যদি এই ভিডিওর আগত দেখা পায় তাহলে প্লিজ সাব আর কোনবা যদি চা নাই তাহলে মানে ডেসক্রিপশনত মানে লিঙ্কটা মানে দিয়ে দিম আপনাদের সাব আর আপনাদের মোক কবসুন যে আপনাদের কেনকা কন্টেন্ট ভাল লাগে যেনকা কন্টেন্ট আপনাদের বিচারে মানে হেনকা কন্টেন্ট মানে ইউটিউবত মানে আপলোড করি আর আপনাদের কমেন্ট বক্সত জানাবসুন কেনকা ভিডিও আপনাদের বেশি ভাল পায় ব্লগ ভাল পায় না হল ভিডিও ভাল পায় না অন্য কোনবা অন্য বেলেগ ধরনের কোন মানে চ্যালেঞ্জিং ভিডিও ভাল পায় না আর কেনকা ধরনের ভিডিও আপনাদের ভাল পায় প্লিজ জানাব আর যেহেতু এটা লকডাউন হয়ে আছে তো বাইরে গিয়ে কিনে একটু ভিডিও শ্যুট করব নয় যি করব লগা আছে ঘরতে করব লাগবে যি কন্টেন্ট ক্রিয়েট করব লগা আছে ঘরতে বহি পিনে কন্টেন্ট বনাব লাগবে তো প্লিজ আপনাদের সাপোর্ট করক আর প্লিজ গাইজ মানে বহুত মানে ইউটিউব করাটো ইমান এক মিনিট যোনটো কৈ আছিলোঁ যে ইউটিউব কৰাটো গাইছ ইমান এটা মুখৰ কথা নহয় আপোনালোকে এটা কেমেৰাত অকলে অকলে কথা পাতি সেইটো আকৌ টাইমলি এডিট কৰি পিনে ভালকৈ এডিট কৰি সেইটো আকৌ মানে টাইমতে আপোনালোকৰ ওচৰত ভিডিঅ' দিব লাগে টাইম মেইনটেইন কৰিব লাগে তো ইউটিউবটো মানে এটা জবতছে কোনো কম নহয় এটা জবতছে আৰু বেছি মেহনতি কাম জবটো আপুনি কি দুই ঘণ্টা চৰি সাত ঘণ্টা আঠ ঘণ্টা কৰিলে কৰাৰ পিছততো আপোনাৰ জবটো কমপ্লিট হৈ গ'ল কিন্তু ইউটিউবটো সেনেকুৱা নহয় আপুনি কৰি থাকিব লাগিব যেতিয়ালৈকে মানে 24 hours কৰিব গ'লে আপোনালোকে ইউটিউবত দিব লাগিব আৰু এটা ভিডিঅ' আপলোড কৰাৰ পিছত বা এটা ভিডিঅ' শ্বুটিং চলি থাকোঁতে আপোনালোকৰ মাইণ্ডত থাকে যে আৰু নেক্সট ভিডিঅ' কি হ'ব কি কণ্টেণ্ট বনাম তো সেইটো সেইবোৰৰ এটা ডিপ্ৰেশ্যন থাকে তো গাইছ ইউটিউব কৰিবৰ কাৰণে বহুত কষ্ট হয় প্লিজ আপোনালোকে ছাপৰ্ট কৰিব প্লিজ আপোনালোকে চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি দিব আৰু আপোনালোকৰ অবিহনেতো একো নহয় আপোনালোকে ছাবস্ক্ৰাইব কৰিলে
মই এটা মোটিভেশন পাম ন আপোনালোকে যেতিয়া সাবস্ক্রাইব কৰিব তো মোৰো ভাল লাগিব যে মই যোনবোৰ ভিডিও বনাই আছো হেবোৰ আপোনালোকৰ ভাল লাগি আছে আৰু হেতুৱে আপোনালোকে প্লিজ সাবস্ক্রাইব কৰি দিব সাবস্ক্রাইব নকৰাকে না যাব তো আজিলে এখিনি তো নেক্সট আৰু এটো ভিডিও এন্ড কৰিম আৰু মই নতুন ভিডিও মই ষ্টার্ট কৰি দিম নতুন ব্লগ মই ষ্টার্ট কৰিম তো আজিলে এখিনি বাই বাই আৰু আমাৰ গার্ডেন তো সৰু গার্ডেন তো কেনেকুৱা লাগিছে গুৱাহাটী চহৰত গার্ডেন মানে বহুত ডাঙৰ কথা তো আপোনালোকে জনাব যে কেনেকুৱা লাগিছে তো আজিলে এখিনি বাই বাই।